বৃষ্টি সব দেশেই একই রকম। আমাদের গন্তব্য নায়াগ্রা জলপ্রপাত। পথে পড়বে টরন্টো ডাউনটাউন। গাড়িতে ওঠার পরপরই বৃষ্টি শুরু হলো। বৃষ্টির মধ্যে শহরের সড়ক, আকাশচুম্বী অট্টালিকা ও সিএন টাওয়ারের ভিডিও থাকছে এই পর্বে। চলে এলাম লেকশোর বুলভার্ড এভিনিউ। ডাউনটাউন দৃশ্যমান হচ্ছে আস্তে আস্তে। সিএন টাওয়ারটি মেঘের ভিতরে ক্রমেই দৃশ্যমান হচ্ছে। টাওয়ারটি শহরের কেন্দ্রস্থলে ব্রেমনার সড়কে প্রাক্তন রেলওয়ে জমির উপর নির্মিত। রেলওয়ে কোম্পানি এই টাওয়ারটি তৈরি করে। টাওয়ারটি 1814.30 ফিট উঁচু এবং 147 তলার সমান। আমরা এখন সিএন টাওয়ারের আরো সামনে চলে এসেছি। আমাদের ডান দিকে দেখা যাচ্ছে মেঘের ভিতরে সিএন টাওয়ারের মাথা। সিএন টাওয়ারের নির্মাণ শুরু হয় 6 ফেব্রুয়ারি 1973 সালে এবং দর্শনার্থীদের জন্য এই টাওয়ার উন্মুক্ত হয়
জুন 1976 সালে। সিএন টাওয়ারের উপরে 2টি পর্যবেক্ষণ স্তর আছে এবং 2টি স্তরেরই কাচের মেঝে। 1150 ফুট উপরে প্রথম স্তর, যাতে একটি ঘূর্ণায়মান রেস্টুরেন্ট সহ এবং বেশ কয়েকটি পর্যবেক্ষণ জানালা আছে। দ্বিতীয় স্তরের পর্যবেক্ষণ ঘর প্রায় 1465 ফিট উপরে। দ্বিতীয় স্তরের পর্যবেক্ষণ ঘরটি মেঘের ভিতরে হালকাভাবে দেখা যাচ্ছে। এই টাওয়ারটি কানাডার ন্যাশনাল টাওয়ার নামেও পরিচিত, আবার এটাকে টরন্টো পর্যবেক্ষণ টাওয়ারও বলা হয়। পরবর্তীতে কানাডিয়ান রেলওয়ে এই টাওয়ারটিকে কানাডা ল্যান্ডস কোম্পানির কাছে হস্তান্তর করে। 1976 সাল হতে 2009 সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার ছিল এই সিএন টাওয়ার। বর্তমানে এই টাওয়ার বিশ্বের 10ম উচ্চতম কাঠামো এবং পশ্চিম গোলার্ধের ভূমিতে এটি সবচেয়ে লম্বা, মুক্ত, স্থায়ী ও উঁচু কাঠামো। সিএন টাওয়ার টরন্টোর স্কাইলাইনের একটি সিগনেচার আইকন এবং বছরে 2 মিলিয়নেরও বেশি আন্তর্জাতিক দর্শক এটি পরিদর্শন করেন।